হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলেছি সেই বালুর চরে, যেখানে আমরা আরও একটি ভিডিও বানিয়েছিলাম আগে। তো তখন আমরা ভালোভাবে দেখাতে পারিনি, কারণ আমাদের ক্যামেরাটি তখন ভালো ছিল না। তো আজকে আমরা আবার চলেছি সেই স্থানে। তো আমরা আজ প্রথম থেকেই দেখাবো আপনারা কিভাবে যাবেন সেই জায়গায়। তো আমরা বেনাপোল ছোট আশ্রম মোড় থেকে পুটখালি যে রোডটি গিয়েছে, সেই রোডটি দিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। তো চলুন দেখা যাক। আমাদের বেনাপোলটি কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। দেখুন আশেপাশে অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর প্রকৃতি, পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাটাও কিন্তু অনেকটাই ভালো। আমরা ভিডিওটি একটু ফাস্ট করে নিয়েছি, নাহলে অনেক সময় লাগবে, ভিডিওটি ধারণ করতে অনেক বড় হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারছেন প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আশেপাশে এত সুন্দর পরিবেশ, অবশ্যই জায়গাটি আপনাদের মন কাড়বে। আপনারা অবশ্যই আসতে পারেন এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি সেই বালুর চর, যেখানে আমরা আগে একবার গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটি আমরা ভালোভাবে করতে পারিনি, আমাদের কাছে ভালো একটি ক্যামেরা ছিল না। আজ কিন্তু আমাদের কাছে আছে, সেহেতু আমরা সেখানে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আপনারা হয়তো রাস্তা ভুল করে অন্য জায়গায় চলে যেতে পারেন। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে যাচ্ছে সেটাও দেখবেন। আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি। ছোট আশ্রম মোড় থেকে কিছু দূর আসার পরেই আমরা সামনে একটি রাস্তা পাবো। সেই রাস্তাটি খড়িডাঙ্গার দিকে চলে গেছে। তো আমরা সেই রাস্তাটি ধরবো। আমরা কিন্তু সোজা যাব না, এখান থেকে দেখুন বাইরে এই রাস্তাটি আমরা ধরবো। আমরা কিন্তু সেই জায়গায় এখনও পৌঁছাইনি, এখনও অনেক দূর। তারপরেও দেখুন আশেপাশে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, অবশ্যই আপনার মন কাড়বে এই জায়গাটি। তো আপনারা সবাই অবশ্যই আসবেন এখানে। তো বন্ধুরা, এই গ্রামের মানুষগুলো অনেক ভালো। আমরা আসার সাথে সাথে তারা হাত নেড়ে আমাদেরকে ওয়েলকাম জানালো। তো আপনারা গ্রামে না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর। তো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছি সেই বালুরচর এলাকার ভেতরে। দেখুন আশেপাশের দৃশ্যটা কত সুন্দর। এই জায়গাটি অবশ্যই আপনাদের মন কাড়বে, আপনারা সবাই অবশ্যই আসবেন। একটা কথা বলতে পারি বন্ধুরা, এই জায়গায় যদি আপনারা একবার আসেন তাহলে আপনাদের আর বাসায় যেতে মন চাইবে না, এই জায়গাটা এতটাই সুন্দর। তো বন্ধুরা, দেখতে থাকুন এই জায়গাটি এবং উপভোগ করতে থাকুন। আমরা কিন্তু আর কিছুক্ষণের ভেতরে পৌঁছে যাব সেই জায়গায়। তো সামনে যে ব্যাগটি দেখছেন, সেই ব্যাগটির পার হলে কিন্তু আমরা সেই জায়গাটিতে পৌঁছে যাব। এই জায়গায় কিন্তু অনেক
পর্যটক আসে এখানে ঘুরতে। আবার অনেকেই কিন্তু তাদের গার্লফ্রেন্ডেও নিয়ে আসে এখানে ঘুরতে। তো আপনারা চাইলে আপনাদের যদি কোনো গার্লফ্রেন্ড থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই এখানে নিয়ে আসতে পারেন, অথবা আপনার ফ্যামিলি নিয়েও এখানে ঘুরতে আসতে পারেন। অনেকে কিন্তু এখানে এসে আবার পিকনিক করে। তো আজকে খুব সম্ভব আমরা জানতে পারলাম এখানে হয়তো একটা পিকনিক চলছে। তো চলুন গিয়ে দেখা যাক কি কতদূর কি চলছে সেখানে। তো দেখুন আমরা কিন্তু চলে এসেছি এই যে সামনের সেই দোকানটি। এখানে কিন্তু এই একটি মাত্রই দোকান আছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদের ভালো কিছু খাবারের প্রয়োজন পড়লে আপনারা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এখানে কিন্তু চা, সিগারেট এবং সামথিং কিছু খাবার ছাড়া আর কিছুই পাবেন না আপনারা এখানে। তো অবশ্যই আপনারা যদি কোনো খাবার আনতে চান তাহলে সাথে করে নিয়ে আসতে হবে। তো দেখুন এই দোকানটির পেছনে কিন্তু একটি অনেক বড় ঘের আছে। এখানে অনেক বড় বড় মাছ চাষ করা হয়, বিশেষ করে পাঙাশ মাছ চাষ করা হয় এখানে। তো এই মাছ ধরার ভিডিও কিন্তু আমরা এর পরের বার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন এখানে কিন্তু একটি পিকনিক চলছে, আমরা আগেই বলেছিলাম। চলুন একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন প্যান্ডেল করা আছে এখানে, অনেক মোটরসাইকেল আছে। তারা কিন্তু এখানে পিকনিক করতে এসছে, কারণ এই জায়গাটি এতটাই সুন্দর যে আপনারা একবার আসলে আর একবার না এসে থাকতে পারবেন না। তো চলুন আমরা সামনে এগিয়ে দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এলাকাটি কেমন। এই যে সেই প্যান্ডেলটি কিন্তু আমাদের সামনে এখন। আশেপাশে দেখুন অনেক সুন্দর পরিবেশ, অনেক গাছ গাছালি আছে এখানে, বিশেষ করে আম গাছ এখানে বেশি আছে। তো আপনাদের যদি পিকনিক করার মন থাকে বা ইচ্ছা থাকে আপনারা কিন্তু এখানে এসে করতে পারেন। জায়গাটি অনেক সুন্দর। দেখুন এর আশেপাশে অনেক বড় বড় ঘের আছে। এখানে মনে হয় খুব সম্ভব টিউবওয়েল দিয়ে বা মোটর দিয়ে পানি ওঠানো হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এই জায়গাটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখুন এই ঘেরটিও কিন্তু অনেক বড়, এখানে অনেক বড় বড় মাছ চাষ করা হয়। এখানে আসার সঠিক সময় হলো বিকালবেলা। আপনারা যদি বিকালে আসেন তাহলে এখানে অনেক কিছু দেখতে পাবেন, অনেক লোকজনের ভিড় কিন্তু এখানে থাকে। তো আমাদের বিকালের সময় হয়নি এরা, কিন্তু আমরা বিকালবেলা আসতে পারিনি। তো আমরা কিন্তু সকালবেলা এই ব্লগটি করছি। দেখুন এই যে সামনে সাইকেল আছে, কেউ কোনো কৃষক মনে হয় সাইকেলটি রেখে তাদের জমিতে চাষ করতে গেছে। এই জায়গাটি কিন্তু অপরূপ সুন্দর, অবশ্যই জায়গাটি আপনাদের মন কাড়বে। আপনারা সবাই অবশ্যই আসবেন এই জায়গাটিতে। এখানে মনে হয় অনেক ভেড়াও চড়িয়ে নিয়ে বেড়ানো হয়। দেখুন ওই যে সামনে অনেক ভেড়া আছে, সেই ভেড়াগুলো এখানে চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে একজন। এবং আশেপাশের দৃশ্যটাও অসাধারণ, অপরূপ সুন্দর। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে মাছের খাবার দেওয়া হয়। চলুন আমরা আরো সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি জায়গাটি কেমন। এখানে কিন্তু অনেক ছোট বড় অনেক ঘের আছে, সরি। তো দেখুন অনেক ছোট ছোট ঘরও আছে এখানে। এই ঘরগুলো কিন্তু মাছেদের খাবার রাখা হয়, আর যারা এই ঘেরগুলো পাহারা দেয় তারা এখানে থাকে।
ভিডিওটি একটু কিন্তু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং সামনে আরও একটি বড় ঘের আছে এবং এটিতেও মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। এটি কারেন্টের একটি মোটর, যাতে তেল সাশ্রয়ী হয় অথবা তেল খরচ না হয়, সেই জন্য কারেন্টের মোটর দিয়ে কাজটি করা হয়। এই কারেন্টের মোটর দিয়ে আপনার পানি সেচ দিলে কিন্তু আরও দ্রুত হয়। দেখুন আশেপাশে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে। আপনারা কিন্তু আপনাদের সুন্দর সময়টা এই জায়গায় এসে কাটাতে পারেন। দেখুন এই জায়গাটি কিন্তু অনেক বড়, আমরা কিন্তু পুরোটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন অবশ্যই। আমরা মাঝে মধ্যে কিন্তু ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি এই জায়গায় একবার আসেন তাহলে অবশ্যই আর একবার আসতেই চাইবেন, কারণ এত সুন্দর এই জায়গাটি, অবশ্যই আপনার মন কাড়বে। তো এই যে দেখুন সামনে বেড়া দিয়ে একটি রাস্তা আছে। তো আমরা আগের বার যখন এসেছিলাম, আগের ভিডিওটি যখন এখান থেকে ধারণ করেছিলাম, এই রোড দিয়ে গিয়েছিলাম। এখন কি যেন কারণে এই জায়গায় বেড়া দেওয়া আছে। ওই যে দেখুন চাষ করা হচ্ছে, এই জন্য যাতে কেউ যে সেই চাষগুলো ফসলগুলো নষ্ট করতে না পারে, সেই জন্য হয়তো এই বেড়াটি দেওয়া আছে। তো চলুন এবার আমরা সামনের দিকে যাব। সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে কিন্তু বন্ধুরা অনেক পাখি আছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং বিশেষ করে এখানে গাছগাছালিগুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই জায়গাটা কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসার একদম উপযোগী জায়গা। আপনারা এসে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার মূল্যবান সময়টি অতিবাহিত করতে পারবেন এখানে। কিন্তু ভাই বলে রাখি, এখানে উল্টোপাল্টা কাজ কিন্তু করবেন না, কারণ এখানে কিন্তু সবসময় প্রশাসনের টহল চলতেই থাকে। তো উল্টোপাল্টা কোনো কাজ করতে গেলে আপনারা কিন্তু অবশ্যই বিপদে পড়বেন এখানে। তাই আপনাদের সাবধান করে রাখছি যে এখানে আপনারা কোনো উল্টোপাল্টা কাজ করবেন না। এই যে দেখুন সামনে একটি গাড়ি পার্ক করা আছে, হয়তো কোনো কৃষক রেখে গেছে, কারণ এই জায়গার কৃষকগুলো একটু বেশি বড় লোক টাইপের, এই জন্য তারা অনেকে আবার মোটরসাইকেল নিয়েও আসে। তো দেখুন এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আরো অনেক বড় আরেকটি ঘের পড়বে। তো চলুন আমরা কিছু দূর এগিয়ে যাই। দেখুন আশেপাশের দৃশ্যটি এত সুন্দর, আপনার মন কাড়তে বাধ্য। আপনারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন। আমরা কিন্তু সময় পেলে এই জায়গাটিতে ছুটে আসি, কারণ এখানে এই জায়গাটি আমাদের অনেক ভালো লাগে। আপনার মূল্যবান সময় এখানে আপনারা কাটাতে পারবেন। আমরা কিন্তু একই কাজটা করি, আমরা প্রতি শুক্রবার অথবা যখনই সময় পাই তখনই কিন্তু এই জায়গাটিতে আমরা চলে আসি আমাদের মূল্যবান সময়টি কাটানোর জন্য। চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি যে সামনে কি হচ্ছে বা কি আছে, চলুন দেখে আসি। বন্ধুরা এই জায়গা কিন্তু আপনাদের মন কাড়তে বাধ্য। দেখুন এত সুন্দর জায়গা কিন্তু বেনাপোলে আর একটাও হয়তো আপনারা পাবেন না। তো এটা কিন্তু খুব নিরিবিলি একটি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো একটি অনেক বড় ঘের আছে। এরকম কিন্তু এই জায়গাটা অনেক বড়। আপনারা কিন্তু এই জায়গায় আসলে একটু সময় হাতে করে নিয়ে আসবেন, কারণ এই জায়গাটা ঘুরে দেখতে আপনাদের অনেকটাই সময় লাগবে। আর এখানে বিশেষ করে আপনারা যদি বিকালে আসেন তাহলে মাছ ধরতে দেখতে পাবেন। তো এই মাছ ধরার ভিডিও কিন্তু আমরা করে রেখেছি, আমরা এরপরেই সেটি আপলোড দিব। তো অবশ্যই আপনারা সেই ভিডিওটিও দেখবেন। বন্ধুরা
আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।